রাত তিনটা। তোমার আমার মিথ্যা প্রেমের স্মৃতি কেন যেন আমাকে ঘুমাতে দেয় না। একই শহরে বাস আমাদের, অথচ কত কোটি বছর আমি তোমাকে দেখি না। তুমি আমাকে প্রেম মিলিয়ে প্রেমিকা বানিয়েছিলে, নিজে সেজেছিলে প্রেমিক, তবে কখনো ভালোবাসোনি। আচ্ছা, এখনো কি বেলা করে ঘুম থেকে ওঠো? না না, এখন তো সকাল হলেই কোর্টে যাও। কি পরিপাট্যতা, হাতে ঘড়ি, গলায় টাই, গায়ের গন্ধটাতেও তো পরিবর্তন এসেছে। চোখে মুখে কতই না গাম্ভীর্য, অথচ এই তো 2 বছর আগেও উস্কো শুষ্ক চুল, চোখে মুখে অস্থিরতা, আর কেমন হতাশা নিয়ে আমার সামনে আসতে। কিন্তু আমি কতই না মুগ্ধ চোখে তাকিয়ে থাকতাম। তখন দুজনের কোনো মতে কোথাও একটা বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা হতো। আমি সারাক্ষণ তাকিয়ে আছি তোমার দিকে, মাঝে মাঝে প্রাণ ভরে তোমার গায়ের গন্ধ শুঁকে নিচ্ছি, আর বুকের ভেতর কেমন প্রবল এক ঢেউ। আমি ছিলাম উড়নচণ্ডী, সব সময় বকবক করতেই থাকতাম। দুজন মিলে কত বুদ্ধি যে করতাম, দুজন মিলে না, আমি একাই বকবক করতে থাকতাম। এই দারুচিনি দ্বীপ দেখতে যাব, জ্যোৎস্না রাতে জ্যোৎস্না বিলাস করব, আর ঝুম বৃষ্টিতে খুব করে ভিজব দুজন। সব সময় চুল খুলে কপালে টিপ দিয়ে চোখে ছড়িয়ে কাজল পরে আমি ওর সামনে যেতাম। কিন্তু হয়তো ওর সেটা ভালো লাগতো না। ও পছন্দ করতো স্বল্পভাষী, বুদ্ধিমতী, এমন বকবকিয়ে বেড়ানো মেয়েকে ওর মতো দামি মানুষ কি ভালোবাসতে পারে? কখনোই পারে না। একদিন এই শহরেই বাস করবো আমরা, ভাগ্যক্রমে কখনো রাস্তার মোড়ে, কখনো কৃষ্ণচূড়া গাছের নিচে, বা তোমার কোটচত্বরেই দেখা হবে। আমি তোমায় দেখব না, তোমাকে ভুলতে ভুলতে সেদিন ভুলে যাব কি তোমার নাম, তুমি দেখতে কেমন, তুমি কি করতে, বা তুমি কে ছিলে। তুমি যেমন নিমিষে আমাকে প্রেমিকা থেকে অপ্রেমিকা বানিয়েছ, আমিও তোমাকে নিমিষেই তো আর পারবো না। তবে ধীরে ধীরে, হয়তো 1 কোটি বছর পর, হয়তো তার থেকে অনেক দিন পর, ঠিক দেখো ঠিকই প্রেমিক থেকে অপ্রেমিক বানাব। তুমি মিলিয়ে নিও, তুমি মিলিয়ে নিও।